তো বিক্রি করে দেওয়ার কি কারণ একটাই যে কারখানায় নাকি অন্য কোনো কারণ আছে? আম্মা দেখাশোনা করে তো এখন দেখেছে আম্মার চাইছিলাম যে একটু ইয়েতে রাখি জামালাতে আচ্ছা রাখি। আচ্ছা আচ্ছা, আপনার আম্মার কষ্ট হচ্ছে না? একটু কষ্ট হইতেছে, বয়স্ক মানুষ না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জিয়াউল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গৌরীপুর ইউনিয়নে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম প্রান্তিক একজন খামারি বাড়িতে চলে আসছি। আপনারা আসলে এই ধরনের প্রান্তিক খামারের ভিডিও অনেকে দেখতে চান, তো আপনাদের জন্য চলে আসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিছু ভালো ক্রস জাতের ছাগল এবং আপনার দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে। তো এই খামারটা যিনি পরিচালনা করেন উনি মূলত একজন ব্যবসায়িক, তার জুতার একটি কারখানা রয়েছে। তো উনি ওইখানে বেশিরভাগ ব্যস্ত থাকেন, আর এই ছাগলগুলো ওনার বাড়িতে ওনার আম্মা লালন পালন করেন। তো ভাইয়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ভাই বলতেছে যে এই ছাগলগুলো ওনার আম্মা এখন অসুস্থ, তো ওনার আম্মা এখন লালন পালন করতে খুব কষ্ট হচ্ছে, যার কারণে উনি ওনার খামারে যত ছাগল আছে দেশি, তারপরে ক্রস এবং অনেক বাচ্চা ছাগল সব কিছু একসাথে উনি ছেড়ে দিবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? জি ইনশাল্লাহ ভালো। আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি একজন খামার করছি, ঠিক আছে, কিন্তু হলো আমার মূল ব্যবসা হলো জুতা। আচ্ছা আচ্ছা, জুতার কারখানা আমরা দেখে আসলাম। ঈদ মৌসুমে ওইটা লই ব্যস্ত থাকার কারণে, এটার সময় না দিতে পারার কারণে মানে চাইছিলাম যে সবগুলো ছাগল একসাথে বিক্রি করলাম আর কি। আচ্ছা আচ্ছা, সামনে তো আপনাদের মৌসুম, আর কিছুদিন পরে পবিত্র রমজান মাস, তারপর হচ্ছে ঈদুল ফিতর, এখন তো আপনারা পুরো ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই কারখানাটা কত বছর যাবত করতেছেন? কারখানা প্রায় 13 বছর। 13 বছর। আর এই খামারটা কত বছর যাবত? 1 বছর। 1 বছর। 1 বছর আগে ছাগলগুলো দিয়ে শুরু করছিলেন? হ্যাঁ, মোটামুটি আপনার ছাগল 10টাতে শুরু করেছে, এখন 19টা। 19টা। মোটামুটি খামার দিয়েও লাভবান আছে, কিন্তু সময় না দেওয়ার কারণে আচ্ছা আচ্ছা একটু সমস্যা হচ্ছে। অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি আপনার খামারে আসার পরে হ্যাঁ হয়েছে? হ্যাঁ, এগুলো হলো আমাদের 6 মাস পালার পরে গিয়ে বাচ্চা হয়েছে। বাচ্চা হয়েছে? হ্যাঁ, এখন হলো আমরা কোনোটা বাচ্চার বয়স হলো আমরা 2 মাস 3 মাস এরকম 1.5 মাস। কতগুলো হয়েছে বাচ্চা? 7টা বাচ্চা। 7টা। আচ্ছা, 2টা 1টা এরকম করে দিছে? হ্যাঁ, 5টা মাস আগলে 7টা বাচ্চা দিয়েছে। তো খামার তো ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ, দেখতেছি যে লাভজনক, মোটামুটি অনেকগুলো বাচ্চা হয়েছে। তো বিক্রি করে দেওয়ার কি কারণ একটাই যে কারখানায় নাকি অন্য কোনো কারণ আছে? বাড়িতে ওই যে আপনার আম্মা দেখাশোনা করে তো এখন দেখেছে আম্মার চাইছিলাম যে চাই না যে মানে একটু ইয়েতে রাখি জামালাতে রাখি। আচ্ছা আচ্ছা, আপনার আমার কষ্ট হচ্ছে না? একটু কষ্ট হইতেছে, বয়স্ক মানুষ না। আচ্ছা, এই জন্য মানে ছাগলে আপনার লোক রাখলো 10 থেকে 12 হাজার টাকা খরচ দিয়া মানে পোষায় না। আচ্ছা আচ্ছা, না এরকম 19টা ছাগলের জন্য আবার হচ্ছে কি ক্রস ছাগল, দেশি ছাগল, এরকম ছাগলের জন্য তো লোক রেখে আসলে পোষাবেও না, পোষায় না। আচ্ছা, এই যে করছেন, আপনার কাছে কি মনে হয় যারা এরকম করতে চায় দেশি ছাগল বা ক্রস দিয়ে কিরকম? না, ক্রস ছাগলের লাভ বেশি, ক্রস ছাগল বাচ্চা দেয় বেশি, তারপর আপনার মোটামুটি লাভ বেশি। আর আচ্ছা আচ্ছা, এটা লাগে শখের একটা জিনিস। আর এগুলোকে সাধারণ খাবারে দিতেছেন? এটা যে কোনো খাবার, যে কোনো গাছ, যে কোনো খাবার, মানে খাবার হলে কোনো টেনশন নেই। এটা মনে করেন ঘাস খাইতেছে, এগুলো হলো আপনার ওই যে কোনো খাবার খায়। আচ্ছা, মানে একজন যে কোনো ভাবে যে কোনো লোকে ইয়ে করতে পারবো। আচ্ছা, ওই তুতাপুরি বা ওই ধরনের ছাগলের মতো এত যত্ন, এত চিকিৎসা, এত জায়গা লাগে না, এত কিছু করতে হয় না। সবগুলো হইলো আপনার ভ্যাকসিন দেওয়া। খালি নিয়মিত ভ্যাকসিন গুলো দিয়ে দিলে দেখা গেছে আমরা ভ্যাকসিন, ওই যে কিমরির ওষুধ 3 মাস পর পর খাওয়াইলে আর কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে এই যে শীত গেছে এই পর্যন্ত মনে করেন যে আমার ছাগলের কোনো সমস্যা নেই। আচ্ছা, কোনো ছাগল মারাও যায় না? না, মারাও যায় না। যাক, মাশাআল্লাহ, তাহলে তো ভালো। না, যারা পালন করতে চায়, যারা নতুন বা কম টাকার মধ্যে, আমি সবাইকে পরামর্শ দিই যে আপনারা দেশি ছাগল বা আপনার ক্রস জাতের ছাগলটা একটু ভালো বেশি, কারণ দেশি ছাগল বিক্রি করতে গেলে আবার কম টাকায় বিক্রি করতে হয়। তারপর ছাগলে দেখা যাচ্ছে একটা বাচ্চা হলো 5-6 হাজার, বড় হলে দেখা 10-12 হাজার 15 হাজার টাকা বিক্রি করা যায়, কিন্তু ক্রস গুলোই ভালো। না, এখন হলো আপনার আমি মানে সাময়িক সমস্যার কারণে হলো ছাগল বিক্রি করলাম, কিন্তু পরে আবার চিন্তা ভাবনা আছে যে একটু উন্নত জাতের ছাগল দেখছি 1-2 না আবার খামার স্টার্ট করবো। আচ্ছা, তো চলেন আপনার ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সব বিস্তারিত জানে। তো ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর 2টি বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আমরা করজ জাতের, কিন্তু বাচ্চাগুলো হয়েছে হলো আপনার তোতাপুরি ক্রস। হ্যাঁ, তোতাপুরি ক্রস বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাই এই বাচ্চার বয়স হলে কি আমরা 1.5 মাস, 1.5 মাসই গ্রোথ এসে পড়ছে ভালো। পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? হ্যাঁ, ধরুন মানে এখনো ইয়ে করাই না, এই পাঠাগুলো পাঠা করতে পারবো, খাসিগুলো খাসি করতে পারবো। আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা না একটাও? না, এই দুটার ভিতরে পাঠি নেই। আচ্ছা,
তো এটার দাম চাবেন কত টাকা দুইটা বাচ্চা সহ? কেউ যদি নিতে চায় তাহলে আপনি 28,000 টাকা পড়বো। দুইটা বাচ্চা সহ 28,000? দুইটা বাচ্চা সহ মা ছাগল 28,000 টাকা পড়বো। মাটা নেই? মাটা নিলে পড়বো হলো আপনার 15,000। 15,000? জি। আচ্ছা, বাচ্চা সহ নিলে 28,000 হচ্ছে দাম চাও, তারপর আলোচনা করতে পারবেন। হ্যাঁ। তো ভাই খুব সুন্দর একটি বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস? আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? 4 দাঁত। 4 দাঁত? জি জি। যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি? এটা হরিয়ানা ক্রস বাচ্চা, মোটামুটি গ্রোথ ভালো। আচ্ছা, পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? পাঠি বাচ্চা। পাঠি বাচ্চা। কতদিন হয়েছে? 2 মাস। 2 মাস। তো এই ছাগলটার দাম চাবেন কত বাচ্চাটা সহ? এটা বাচ্চা সহ পড়বো হলো আপনার 25,000 টাকা। 25,000? আর বাচ্চা ছাড়া নিলে? বাচ্চা ছাড়া নিলে পড়বো 15,000। 15,000? আচ্ছা, চলেন তার আছে ওইগুলো দেখি। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো আপনার হরিয়ানা, কিন্তু এই ছাগল হলো প্রেগনেন্ট, মোটামুটি 5 মাস। আগামী মাসের ভিতরে আপনার এটা বাচ্চা দিবে? বাচ্চা দিবে অল্প দিনের মধ্যে? হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁতের ছাগলটা? এটা 4 দাঁত। 4 দাঁতের? জি। যে বিয়ান দিবে এটা কততম বিয়ান দিবে? এটা দ্বিতীয়তম। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা 20,000 টাকা পড়বো। 20,000? জি। এটা কি একদম মানে অন্তিম মুহূর্তে, এই জন্য একটু দাম? হ্যাঁ, এটা হলো আপনার হয়তো দেখা গেছে কি 15 থেকে 20 দিনের ভিতরে এটা ডেলিভারি হইব। আচ্ছা, দুইটা বাচ্চা দিল তো আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই চঞ্চল, কি জাতের এটা? এটা হলো আপনার হরিয়ানা হই, কিন্তু ছাগলটা হলে কি আপনার মোটামুটি ভালো। আচ্ছা, এটা কি দাঁতছে নাকি না? এটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট? কত মাসের? এটা আপনার 4 মাসের প্রেগনেন্ট। 4 মাসের? তো এটার দাম চাবেন কত টাকা? এটা হলো আমরা 15,000 টাকা ছেড়ে দেবো। 15,000 টাকা? একদম তো নিশ্চিত গাব, কিছুদিন পরে বাচ্চা দিবে? হ্যাঁ। আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি? হ্যাঁ, এটা হলো খাসি। আচ্ছা, এটা হলো আপনার লাইভ ওয়েট ছিল 15 কেজি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা হলো 12,000 টাকা ছেড়ে দেবো। 12,000 টাকা ছেড়ে দিবেন। তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো আপনার করজ জাতের, কিন্তু ভালো, পার্সেন্ট ভালো। পার্সেন্ট ভালো? জি, পার্সেন্ট ভালো। এটা কি এখন গাব আছে? হ্যাঁ, গাব আছে। এটা হলো 4 মাস। 4 মাসে? জি। আচ্ছা, যাক ভাই, ছাগলগুলো তো সবগুলোই গাব এবং মোটামুটি সবই ভ্যাকসিন হ্যাঁ, করা? এগুলো হলো আপনার ভ্যাকসিন করা, সব ভ্যাকসিন করা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা হলো আপনার 18,000 টাকা ছেড়ে দেবো এটা। 18,000 টাকা? জি। তো ভাই মনে হয় একটা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা সহ? জি। আচ্ছা, দুইটা বাচ্চার বয়স কিরকম? 1 মাস। 1 মাস? আচ্ছা, এই তিনটা একসাথে কত টাকা দাম চাবেন? তিনটা একসাথে আমরা 20,000 টাকা পড়বো। 20,000? বাচ্চা হয়েছে, বাচ্চাটা বয়স 1 মাস, তারপরে মনে করেন আপনার এই 1 মাসে যেহেতু মনে করেন এরকম হয়েছে, যে ভাই নেয় যদি পালে মোটামুটি ভালো লাভ মনে হয়। আচ্ছা, ছাগলটা কয় দাঁতের? ছাগলটা হলো 4 দাঁত। 4 দাঁতের? দ্বিতীয় বাচ্চা। ভাই একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ব্ল্যাক বেঙ্গল না ক্রস? না, এটা ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল? হ্যাঁ, বাচ্চা রয়েছে মানে করছে, তোতাপুরি করছে রয়েছে বাচ্চা। তো ভাই বাচ্চা সহ দাম চাবেন কত টাকা? বাচ্চা সহ এটা আমরা 16,000 টাকা পড়বো। 16,000? তারপর তো আলোচনা করতে পারবেন। হ্যাঁ। আরেকটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটাও কি ব্ল্যাক বেঙ্গল? এটা হরিয়ানা। হরিয়ানা ক্রস? হরিয়ানা করস। আচ্ছা, এটা বাচ্চা সহ কত টাকা দাম চাবেন? এটা বাচ্চা সহ পড়বো আমরা 18,000 টাকা পড়বো না। 18,000 টাকা? তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হরিয়ানা। হরিয়ানা ক্রস? কয় দাঁতের এটা? এটা 4 দাঁত। 4 দাঁত? এখন প্রেগনেন্ট? হ্যাঁ। কত মাসের? 3 মাস প্রেগনেন্ট। 3 মাসের গাব? আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা 15,000 টাকা ছেড়ে দেবো। 15,000? আচ্ছা, মাশাল্লাহ, অনেকগুলো ছাগল দেখলাম। আর একদম প্রান্তিক পর্যায়ের খামারি আপনি। এরকম প্রান্তিক পর্যায়ের খামার থেকে কিন্তু অনেকে আসলে ছাগল নিতে চায়, তারা অনেকে সন্ধান চায়। তো আপনার থেকেও নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? আর যদি কোনো ভাই নিতে চায় তাহলে আমার ফোনে যোগাযোগ করবো। ইউটিউবে ফোন নাম্বার দেওয়া থাকবো। আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ, তারপর আইসা দেখে শুনে নিতে পারবো। আর যদি না আসতে পারে দিতে পারবেন? এই মধ্যে ছবি পাঠাইলাম, তারপরে যদি আপনার না আইসা নেওয়াই সবচেয়ে ভালো, দেখে শুনে নেওয়াটা আছে না অনেক ভালো। আচ্ছা, পাঠাইলে এটা মন মতো নয় কিনা না হয়, মনের ভিতরে সন্দেহ থাকে। তারপর আপনি দিতে পারবেন? হ্যাঁ, দেওয়া যাবে। ছবি চাইলে ছবি দিয়া তারপর কনফার্ম কইরা দাম দর বলা আছে। দেখা গেছে আপনার তো যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, হাই রোডের কাছাকাছি? হ্যাঁ, আমাদের হাই রোডের কাছে। আচ্ছা, ঠিক আছে। তো ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো থাকেন।